এদিকে দেখো। ভালো আছেন? বলো আমিও ভালো আছি। আমি ভালো আছি। বলো আজকে আমি আমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? চিকেন। তো দেখি দাও একবার। লেগ পিসটা হাতে হাতে করে তোলো, লেগ পিসটা হাতে তোলো। দেখো আজকে আমার মামাম খাবে চিকেন লেগ পিস আর গরম গরম ভাত, নুন দিয়ে মাখানো হয়েছে ভাতটা আর চিকেন লেগ পিস। ও আমাকে খাওয়াতে দিচ্ছে না, নিজে নিজেই খাবে। তো তোমরা দেখো কিভাবে খায়। না খাও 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 খাও। শুরু করো। খুলে দেবো আমি? দেবো? ভাতটা মেখে দেবো? আচ্ছা খাও। ও আগেই জল খেয়ে নিয়েছে একটু। আমি খাইয়ে দেবো? খাইয়ে দেবো না? ওইদিকে দেখো কেমন কেমন হয়েছে? ভালো। টেস্টি? আচ্ছা, তোমার কি খিদে পেয়েছে? জল খেও না, বেশি জল খেও না। তোমার কি খিদে পেয়েছে? দেবো তো? তোমার কি খিদে পেয়েছে? হ্যাঁ। তাহলে ভাতটা খাও। মা জল দেবো তো? আগে ভাতটা ফিনিশ করো। চিকেন লেগ পিসটা ভালো করে খাও। ওরকম করে পড়ে যাবে তো। এখানে ধরো, এবার মুখে কর। এই তো খাও খাও। বারবারই জল খেও না, ভাতটা খাও। কি হয়েছে? আমাকে খাইয়ে দেবো ভাতটা? জল সে সেরেলাক করে দিই ভাতটা। এখানে আমি সেরেলাক করে দেবো টক টক ভাতটা করে। খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও। বেশ, তুমি চিকেন লেগ পিসটা খাও। আমি ধরো ধরো, হাতে করে ধরে ধরে খেতে হয়। হাতে ধরো ধরো, ওরকম না। হাতে ধরো ধরো, মুখে করে খেতে হয়। হাতে ধরো, জল খাও ভাতটা খাও। আমি জল দেবো না কিন্তু, আর ভাতটা খাও তাড়াতাড়ি, ভাতটা খাও। এবার চিকেনটা খাও। এই তো গুড গার্ল। জল জল হয়তো হিন্দে খাচ্ছে। খাও খাও খাও, এবার খাও। বলে তোমরা খাবে? আমার খাবে বলে চিকেন লেগ পিস। বেশ ভালো করে বলো। ঝাল হয়নি তো? টেস্টি হয়েছে তো? শুধু জল খায় আর জল খায়। জল খেও না বেশি। ইয়ামি ইয়ামি করে খাও চিকেন। নানি চিকেন লেগ পিসটা ইয়ামি ইয়ামি করে খাও। ভিডিও তাহলে জল খাওয়া দেখাবে? ইয়ামি ইয়ামি করে চিকেন লেগ পিসটা খাওয়া দেখাবে? ওইদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো। Paytm payment of 900 তারপর এদিকে দেখো। rupees. খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। ভাতগুলো সব খেয়ে নেবে তুমি? ভাতগুলো সব খেয়ে নেবে তো? তাহলে খাও। নাও, তুমি চিকেনটা খেয়ে নাও। ভাত খাচ্ছি তো খাও। চিকেনটা একবার ধরো, শেষ করবো ভিডিওটা। না চিকেনটা শুনি হ্যাঁ তুমি না তারপর আমি যাবো তো আমি জামা বলেছি আমি ভিডিও করতে যাবো মা আমি জামা বলেছি আর তুমি কোথায় গিয়েছিলে বলো? কোথায় খেতে দিই এই বলো, নাচ নাচ শিখতে গেছিলাম। তার টিকিটটা বললাম তার খুঁজেছি আমি নাচ করেছি। জোরে বলো। রানী হচ্ছে নাচে ভর্তি হয়েছে তাই বলছে। বলে পরের দিন তোমাদেরকে দেখাবো। আমি রাখবো আমি কেমন নাচ করতে পারি দেখাবো। তাহলে আমি সব ভাতগুলো মাংসটা খেয়ে নিই। শুনি
তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। চলো বাবা এখনকার জন্য না না বাই বাই। না বলো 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 না। বলো একবার বলো একবার বলো। না তো বন্ধুরা আমার মাম্মামের খাওয়া হয়ে গেছে আর ওকে আমি ভালোভাবে ক্লিন করে দিয়েছি সব কিছুই। মুখ ধুয়ে দিয়েছি, হাত ধুয়ে দিয়েছি, হাতে হ্যান্ড ওয়াশ করে দিয়েছি আর মুখটুক ভালো করে ধুয়ে দিয়েছি। দাঁতের মধ্যে যে মাংস বেঁধেছিল সেগুলোও বের করে দিয়েছি। তো ফ্রেশ করে দিয়েছি ওকে। এখন আমরা ঘুমাতে যাব। আর আর কিছু বলার নেই। তো তোমরা দেখলে আজকে ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো ভিডিওটাকে, যাতে আমাদের ভিডিও সবার কাছে পৌঁছে যেতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আজকের মতো এই পর্যন্ত। স্টে টিউন, গুড নাইট, বাই। বাই হামুদি দাও।